দর্শক আসসালামু আলাইকুম, আমি আমিরুন। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি আপনাদের জন্য বানিয়ে এনেছি চিকেন কাবাব, আর এই কাবাবটার নাম হচ্ছে চিকেন বটি কাবাব। এই কাবাবটা ছোট বড় সবাই খুবই পছন্দ করে, আর আপনারা যদি বাচ্চাদের জন্য টিফিন দিতে চান এই কাবাবটা দিতে পারেন, এবং সাথে কেচাপ দিলে বাচ্চারা খুবই খুশি হয়ে যাবে। বাচ্চারা কেচাপ খেতে খুবই পছন্দ করে। তো আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর যদিও আমি বলেছি আপনাদের জন্য নিয়ে এসেছি, আপনারা খেতে তো পারছেন না, বাট আপনারা আমি কিভাবে বানিয়েছি সেটা শেয়ার করলে আপনারা নিজেরাও বানাতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি এই কাবাবটা কিভাবে বানিয়েছি। আমি প্রথমে যা করেছি, চিকেনের বুকের মাংসটাকে ছোট ছোট করে আমি এভাবে টুকরো করে নিয়েছি। টুকরো করার আগে অবশ্যই ধুয়ে নিতে হবে এবং ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিতে হবে। তা আমি প্রথমে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর আপনারা এটাকে প্যাড ড্রাই করতে পারেন। প্যাড ড্রাই মানে হচ্ছে যে একটা পেপার টাওয়াল বা একটা পাতলা ন্যাকড়া দিয়ে একটু চেপে চেপে এটা শুকিয়ে নিতে পারেন। তা আমি এভাবে পানিটাকে অনেকক্ষণ যাবৎ আমি ঝরিয়ে নিয়েছি, তো আর আমার প্যাড ড্রাই করার দরকার লাগেনি। যাই হোক, আমি সবগুলি চিকেনের ব্রেস্টকে আমি কেটে ছোট করে নিয়েছি। এখন আমি এগুলি একটা বোলের মধ্যে নিয়ে মশলা দিয়ে মেখে নেব। আমি সবগুলি চিকেন কেটে এটা বলে নিয়ে নিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি মশলা এগুলি ম্যারিনেট করার জন্য। এখানে আমি অনিয়ন পাউডার দিলাম 1 চামচের মতো, আমি আন্দাজে দিয়েছি কিন্তু 1 চামচ হবে এখানে। আর দিয়ে দেবো আমি গার্লিক পাউডার 1 চামচ, আপনারা চাইলে পেস্টও ব্যবহার করতে পারেন। তো আর আমি দিয়ে দিব এখানে চিকেন বটি কাবাবের মশলা 2 টেবিল চামচ। এটা যে কোনো গ্রোসারি দোকানে আপনারা পাবেন প্যাকেট মশলা, আর ইচ্ছা করলে আপনারা ঘরেও বানাতে পারেন। তো আমার সময় স্বল্পতার কারণে আমি সবসময় প্যাকেট মশলাটা ব্যবহার করি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিকেন টিক্কা মশলা। চিকেন বটি কাবাব মশলারও একটা প্যাকেট আছে, তো আমার এখন ছিল না এটা, তাই আমি টিক্কা মশলাটা দিয়েছি। আপনারা চাইলে বটি কাবাবের যে মশলা পাওয়া যায় সেটাই দিতে পারেন, বাট আমার কাছে এই ফ্লেভারটা যেটা টিক্কা মশলা, এটার ফ্লেভারটা খুব ভালো লাগে, এটা দিয়েই করা যায়, কোনো সমস্যা নেই। আর আমি দিয়ে দিচ্ছি অলিভ অয়েল, এখানে 2 চামচ অলিভ অয়েল দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে এই 2 চামচটা 1.5 টেবিল চামচের মতো হবে, আমি দিয়ে দিলাম আধা চামচের মতো ধনিয়া পাউডার। এখন আমি সবগুলি একসাথে ভালো করে মেখে নেব। আর লবণ তো অবশ্যই দিতে হবে, লবণটা তো যার যার স্বাদ মতো দিতে হবে। তো যাই হোক, আমি এখন এখানে ভালো করে মেখে আমি এটা প্লাস্টিক র্যাপ দিয়ে র্যাপিং করে আমি রেখে দেব ওভারনাইট। আপনারা এটা চাইলে 2 থেকে 3 দিনও ফ্রিজে রেখে আপনারা করতে পারেন। তো আমি এখানে ওভারনাইট রেখে দেব। আজকে আমি বানাবো না, কালকে বানাবো। তো ফিরে আসবো আবার যখন আমি বানাচ্ছি তখন। আমি লবণের ব্যাপারে একটা কথা বলতে চাই, যখন আপনারা প্যাকেট কোনো মশলা ব্যবহার করবেন, ওটার মশলার মধ্যে সবসময় লবণ থাকে, কোনোটার মধ্যে হয়তো থাকে না, কিন্তু দেওয়ার আগে একটু মুখে নিয়ে চেক করে নেবেন। আর লবণটা তখন আপনি কতটুকু দিবেন বুঝতে পারবেন। মশলাটা থেকে একটু একটা চিমটি দিয়ে আপনি যদি একটু টেস্ট করেন তাহলে বুঝতে পারবেন এটা কতটুকু লবণ আছে আর লবণ নেই, তো ওই পরিমাণে আপনি লবণটা দিতে পারবেন। তা আমি এখন ঢেকে দিচ্ছি, এটা প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে আমি ফ্রিজে রেখে দেবো ওভারনাইট। আমি ফিরে আসলাম একদিন পর। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিছু বানিয়েছি এখানে শাসলিক। আর আমি এখানে শাসলিক বানানোর যে কাঠিগুলি আছে এটা পানিতে ভিজিয়ে রাখতে হয়, আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর আমি এক এক করে গেঁথে দিচ্ছি। বটি কাবাবে সাধারণত কোনো কিছুই ব্যবহার করে না, যেমন আমরা অনেক সময় শাসলিক বানানোর সময় আমরা ক্যাপসিকাম ব্যবহার করি বা বিভিন্ন রকমের ভেজিটেবল ব্যবহার করি, অনিয়ন ব্যবহার করি। তো বটি কাবাবে সাধারণত ব্যবহার করে না, কিন্তু আমি এখানে দিয়েছি, আমাদের কাছে একটু ভালো লাগে তাই আমি বটি কাবাবে এটা দিয়েছি, পেঁয়াজটা দিয়েছি। তো আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা একেবারেই অপশনাল। আর আমি আজকে কিছু ওভেনেও করব এবং চুলাতেও করব। যাদের ওভেন নেই তো তারা কিভাবে চুলাতে করবেন সেটাও আমি চুলাতে করব এবং দেখিয়ে দেব। খুবই ইজি এবং আপনারা সবাই এটা পারবেন।
আমি এখানে শাসলিকের স্টিকগুলি খুব বড় বড় আমি যেগুলি কিনেছি, তো আমি এখানে মাঝখান দিয়ে টুকরো করে দিচ্ছি। আমি এমনভাবে গেঁথেছি, মাঝখানে একটু ফাঁকা রেখেছি, তো মাঝখানেরটা কেটে দেওয়ার পরে এক একটা শাসলিকের স্টিক 2টা করে হয়ে গেছে। তো আমি এভাবে করেছি যেন আমার কড়াইতে করতে খুবই ইজি হয় এবং ওভেনে যখন দেব ছোট ওভেনগুলিতেও যেন খুব ভালোভাবে এঁটে যায়। তো আমি এভাবে সবগুলি শাসলিকে কেটে ছোট ছোট করে নিয়েছি। এখন রান্নার পালা। একটা কড়াই আমি বসিয়েছি চুলোতে, আর আমি এখন এক এক করে সবগুলি স্টিক দিয়ে দিচ্ছি। যতটুকু স্টিকগুলি আমার এই কড়াইয়ের মধ্যে হবে ততটুকু আমি দিয়ে দিচ্ছি, আর বাকিগুলি আমি সব ওভেনে দিয়ে দিচ্ছি। এগুলি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, যারা ওভেন ব্যবহার করেন না তারা কিভাবে চুলোতে করবেন, তাই আমি এখানে করে দেখিয়েছি। এবং এই কাবাবটা খেতে খুবই মজা। আপনারা যে কোনো সময় এটা ভাত দিয়েও খাওয়া যাবে, এবং এটা আপনারা রুটি, নান, রুটি, পরোটা যে কোনো কিছু দিয়ে খাওয়া যাবে। আমি এখন ঢেকে দিলাম, তারপর আমি ঢাকনা উঠিয়ে কিছুক্ষণ পর আবার উল্টিয়ে দেব। এভাবে ঢেকে এবং ঢাকনা উঠিয়ে উল্টে পাল্টে আমি কাবাবগুলি বানিয়ে ফেলব। আপনারা আমার সাথেই থাকুন। ঢাকনা উঠিয়ে দেখে নিচ্ছি কী অবস্থা, তারপর আমি উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটু একটু করে হালকা হালকা দাগ এসে গেছে। এটা আপনারা বারবিকিউ গ্রিলও করতে পারবেন, যাদের বারবিকিউ গ্রিল আছে ওরা করতে পারবেন। তো খুব সিম্পল হয় যে আপনার বাসায় আছেন, হঠাৎ করে আপনি এটা করতে ইচ্ছে করলো, বাচ্চারা খেতে চাইলো, আপনি চুলোতেই করে ফেললেন। আর এটা সবসময় ম্যারিনেট করে 3 দিন 4 দিন আপনি ফ্রিজে রেখে দিতে পারেন। কাবাব বানানোর লাস্ট পর্যায়ে, এখন অলমোস্ট হয়ে গেছে আমার কাবাবটা। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি, আমি একটা চিকেনের টুকরাকে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন, দেখুন চিকেনটা একদম ডান, এবং এটা কিন্তু জুসি জুসি থাকবে, খুব বেশি ড্রাই হবে না। যেহেতু আমি ঢেকে ঢেকে রান্না করেছি তাই এটা খুব বেশি ড্রাই হবে না। আপনারা চাইলে এভাবে বানিয়ে ঠান্ডা হওয়ার পরে বক্সের মধ্যে ঢুকিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন। যখন আপনারা খাবেন, খাওয়ার আগে মাইক্রোওভেনে 1-2 মিনিট গরম করে নিলেই হবে। আর এই কাবাবগুলি আপনার পরোটার মাঝখানে রোল করেও খেতে পারেন, নান রুটির সাথে রোল করে খেতে পারেন। সাথে আপনি কিউকাম্বার, লেটুস, টমেটো সব কিছু দিয়ে একটা র্যাপিং করে নিলেন, একটা স্যান্ডউইচের মতো, সেটাও খাওয়া যায়। তো আমি এখন সার্ভ করে নিচ্ছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে, খেতে কিন্তু খুবই মজা হয়েছে। আমার ছেলে তো খুবই পছন্দ করে, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে, আমি নিজেও কাবাব খুব পছন্দ করি। তো আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার রান্না যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার জন্য। আজ তাহলে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো মজাদার রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।